আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো চার্জার ফ্যান যেহেতু অনেকগুলো বিক্রি হয়েছে, তো অনেক ব্যাটারিগুলোর সমস্যা হইতে পারে। তো সমস্যা হওয়ার পরে যে এই জিনিসগুলো আপনারা করবেন, কীভাবে চার্জারটা বানাবেন বা ব্যাটারিগুলো বানাবেন, আমি এই মুহূর্তে একটা বানাইছি, এই যে দেখতে পাচ্ছেন, এটা 12 ভোল্ট বানাইছি। এটার ব্যাগ এটা কঠিন কাজ। এই যে দেখেন 6টা ব্যাটারি, এই 6টা ব্যাটারি দেওয়া এই চার্জারটা বানাবো। এই যে আগেরটা ছিল, এই হলো একটা সার্কিট। তো ভিডিওটা যদিও বা এটা মজা লাগতো না, এই ভিডিও ওয়াল শেয়ার পাইতেন না, এমন কোনো বন্ধা নাই যে এই ধরনের ভিডিও বানাইব। তো এই ভিডিওটা আপনাদেরকে ডায়াগ্রাম সহ দেখাবো। তো সর্বপ্রথমে যে কাজটা করবেন বা কিভাবে কি করবেন না করবেন, এখানে এই যে এখানে ভোল্টেজ 11 পয়েন্ট ভোল্ট আছে। এই যে 11 ভোল্ট আমাদের এখানে ভোল্ট আছে, স্যার 11 ভোল্ট আছে, এখানে লেখা আছে যে 11 ভোল্ট, ঠিক আছে। তো এখন আমি যে ব্যাটারিটা বানাইলাম 11 পয়েন্ট একটু বেশি আছে। তো আমি যে ব্যাটারিটা বানাইলাম এই ব্যাটারিটার এখন ভোল্টটা আমি মাফি কত হয়েছে। আর এটার একটা এই এমন একটা হিবিজিবি কানেকশন, এই কানেকশন যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। এই যে বানাইছি, এই যে চার্জার সিলিং ফ্যানের জন্য, এই যে দেখেন 11 পয়েন্ট ইনপুট, তাইলে এটা হইল। এখন এই পজিটিভ মাথাটা আমি একটু ট্যাপ মেরে লই, কারণ যে কোনো মুহূর্তে এটা দুইটা একখানা শর্ট সার্কিট হইলে সার্কিটটা যাইব বা ব্যাটারির সমস্যা হইব। যে ব্যাটারি নিলাম 6গুলা, এইগুলা 3.5 না কি তা 7 ভোল্ট আছে, এগুলোর মধ্যে লেখা। আসলে কি 3.7 ভোল্ট আছে কি না এটা দেখলে মাপলে কখন যাইব। এটি নতুন আনছি, আর এগুলো হচ্ছে পুরাতন ছিল, এগুলো নষ্ট হয়ে গেছে গা। তো সবটি নষ্ট হয়েছে না, এই যে এর মধ্যে এই যে এটার মধ্যে 4টা ভালো রয়েছে, 2টা নষ্ট হয়েছে। তো 2টা নষ্ট হইলে এখন এইগুলারে বানাই। এই যে একমুখী করলাম। সারা ওয়ার্ল্ডে ভিডিও যদি পান তাহলে ভিডিও পাইতেন না, খালি খুঁজবেন। তা দেখেন এটার কানেকশনটা খুব মারাত্মক একটা কানেকশন। হ্যাঁ দেখেন কানেকশনটা আমি বুঝাই দিই একটু। এখানে 6টা ব্যাটারি, সার্কিটটা কই গেল, এই যে সার্কিটটা, এই যে সার্কিটটার মধ্যে এই যে দেখেন 0 ভোল্ট, ঠিক আছে, 4 ভোল্ট, এরপরে 3.7 ভোল্ট, 11 ভোল্ট, পজিটিভ নেগেটিভ, কয়টা তার কানেকশন হয়ে আছে এই 6টা ব্যাটারির মধ্যে থেকে। এই যে এই সার্কিটটা হচ্ছে এই টাইপ, এটা হচ্ছে চার্জার ফ্যানের সার্কিট 10 এম্পিয়ার, ঠিক আছে। এই সার্কিটগুলো কোথায় পাবেন এইটাও আমি বলে দিব না। সার্কিট নষ্ট হইলে কিভাবে কি করবেন এগুলো আমি বলে দেব না। ভিডিওটা দেখেন মনোযোগ সহকারে, সারা ওয়ার্ল্ডের ভিতরে ভিডিও নাই, খুব কষ্ট করে এই সংগ্রহ করে এই ভিডিওটা করতেছি। ভিডিওটা যদিও বা মনে করেন মনমুগ্ধ হইতো না, কিন্তু বাবুরা আটকিলে কিন্তু আর পাইতেন না, তাই এই ভিডিওটা খেয়াল করে দেখেন। এভাবে আমি কষ্টিপ পেঁচায় দিছি, আপাতত কষ্টিপ পেঁচায় দেওয়াও ফারা যায়। এটা জাস্ট কেসিংয়ের মধ্যে উঠে থাকবো, এখানে কেউ লড়াচড়া ওর ফাঁসরাফাঁসি কেউ মারামারি কেউ করতো না। অতএব এটা খালি আপাতত হইলেই হইব। এই যে ব্যাটারি বানাইলাম। এখন এখানে 3.7 ভোল্ট, 3.7 ভোল্ট, 3.7 ভোল্ট, 3.7 ভোল্ট, 3.7 ভোল্ট, কত 3.7 ভোল্টের অভাব নেই, ঠিক আছে। এখন আমরা করবো কি, প্রথমে আপনাদেরকে একটা ডায়াগ্রাম দেখাই। ডায়াগ্রামটা একটু দেখেন, ডায়াগ্রামটা না দেখলে হয়তো আপনারা এতটা বুঝবেন না। আমি ডায়াগ্রাম সহকারে দেখাইতেছি, অনেক খুঁজাখুঁজি করে প্রথমে ডায়াগ্রামটা আপনাদেরকে দেখাই। এই যে হচ্ছে ডায়াগ্রাম, এই যে হচ্ছে ডায়াগ্রামটা ভালোভাবে দেখার চেষ্টা করেন। হ্যাঁ, এই যে হচ্ছে ডায়াগ্রামটা, দেখতে পাচ্ছেন। প্রথমে 0 ভোল্ট, পরে হচ্ছে 4.2 ভোল্ট, 8 ভোল্ট, মানে 12 ভোল্ট। এটা হচ্ছে এরকম ডায়াগ্রাম, দেখছেন। ডায়াগ্রামটা করে নেন। এই যে আমার নিচের যে সার্কিটটা, এই যে সার্কিটটা, এটা ডায়াগ্রাম। এটা সিঙ্গেল ব্যাটারির, আর এটা করবো ডবল ব্যাটারির। এই তো বেশ কম, আর তো কোনো বেশ কম নাই, ঠিক আছে। তো শুরু করলাম আল্লাহর নামে কাজ। তো এইটার যে বোর্ডগুলো আসছিল কানেকশন মানে ছুটাইলছি, ছুটানির পরে এই যে অহন নাইগে কারেন্ট কিছু করবাম নাই গরো কারেন্ট। এই যে দেন খালি লাইটে বাড়ি মারে কিনা বুঝছেন। সোলার সিস্টেম দিয়ে তাতাল চালাইতাছি,
সৌরবিদ্যুৎ দিয়ে সারাদিনে থাকে না কারেন্ট, আর এইগুলো ক্রিটিক্যাল কামের মধ্যে এমনিই তো কাম করলে দেরি হয়, আস্তে আস্তে করা লাগে, এসব কাজ আস্তে আস্তে করা লাগে। একটা দুইটা তার একবারে কাটবেন না, একটা একটা করে কাটবেন, ঠিক আছে? দুইটা কাটলে ব্যাটারিটা শর্ট সার্কিট হইব। একটা একটা করে কাইটালামও। ভিডিওটা দেখেন, ভিডিওটা যদি আপনি যদি কখনো নাও করেন, আপনি যদি এই সমস্যায় পড়েন, আজকে না হয় 2-4-5 বছর পরেও এগুলার প্রবলেম হইতে পারে। হইলে আপনার প্রোফাইলে রেখে দিবেন, যে মেকার আছে মেকারে বুঝতো না, মেকারে পরে এই ভিডিওটা দেখাইবেন, ঠিক আছে? মেকারে যদি ভিডিওটা দেখেন, তাহলে এই ভিডিওটা দেখে আপনার এলাকার যে মেকার আছে উনি কিন্তু এটা বানাইতে পারবো। এই যে এই আপনার এই সার্কিটটা বানাইতে পারবো। অবশ্যই সবাই এই প্রোফাইলে শেয়ার করে রাখবেন, এই যার যার প্রোফাইলে আপনারা শেয়ার করে দিবেন। খুব সাবধানে এগুলা দুইটারে আলাদা আলাদা করে রাখতে হইব। দুইটা কোনো মতো একান্ন হইলে শর্ট সার্কিট হয়ে যাবো, শর্ট সার্কিট হয়ে যাব। শর্ট সার্কিট যাতে না হয় এগুলো খেয়াল করে লাগবো। আপনারা দেখেন ভিডিওটা পাইতেন না, কারণ এই যে দুইটা শর্ট সার্কিট হয়েছিল, তো খুব খেয়াল করে। তো এই যে আমি প্রথম দুইটা ব্যাটারির আমি প্রথম যেটা করব, নেগেটিভ টু নেগেটিভ কমন করব। এই যে নেগেটিভ টু নেগেটিভ, কারণ ওই আমরা যে ডায়াগ্রামটা দেখছি সেটা হচ্ছে এক ব্যাটারির জন্য, ঠিক আছে? এটা হচ্ছে আমরা ডবল ব্যাটারি দিয়ে করতেছি। আর এই ফ্যানটার মধ্যে ডবল ব্যাটারিও ছিল, ফ্যানটাও দেখাই দেবো না। এই যে এইটা, এরপরে হচ্ছে আমাদের এটা আমরা প্রথমে ডবল করে নিব, ঠিক আছে? তো আমরা এই পর্যন্ত ভিডিওটা পাস করছি, সবটি কাইটা ডবল করি, ঠিক আছে? সবগুলো কেটে ডবল করি, পরে আমরা এখান থেকে আসতেছি। তো এটা থাকবে আপনার এখান থেকে এখানে হচ্ছে কত ভোল্ট আমরা দেখি। যেহেতু দুইটা ভোল্ট 5.7 হইতে 3.7 হইতে পারে। এখন আসলে 3.7 আছে কিনা, নতুন ব্যাটারি দেখি, এই যে দেখো 3.9 বা 7 এরকম। তো যাই হোক, এরকম আছে। এখন আমাদের এই যে একটা হয়েছে, এখানে একটা হয়েছে, এখান থেকে আমরা একটা এখন আমাদের এই যে দুইটা ব্যাটারি, এগুলোকে আমরা একটু টেপ মেরে দিই, কারণ টেপ মেরে দিই না হয় একটু টেপ দিয়ে নিচে রেখে দিই, কারণ এটা দুইটা এখানে টার্মিনাল কানেকশন জয়েন হইতে পারে। এরপরে আমরা এই দুইটা ব্যাটারিকে কাজ করব। ভিডিওটা লং হইলেও দেখেন, আপনারা মনে চাইলে দেখবেন, না চাইলে নাই, কিন্তু প্রত্যেকের প্রোফাইলে ভিডিওটা শেয়ার করে রাখবেন। হ্যাঁ, প্রত্যেকের প্রোফাইলে ভিডিওটা শেয়ার করে রাখবেন। কোনো না কোনো দিন যদি আড়াইয়া জায়গা মনে করেন, আড়াইয়া জায়গা কোনো না কোনো সময় আপডেট চার্জার সিলিং ফ্যানগুলা হাজার হাজার বিক্রি হয়েছে বাংলাদেশও। এটা মনে করেন ব্যাটারি আজকাল 2 দিন পরে লাগবো, তখন এই ব্যাটারিগুলা কিভাবে বানাইবেন বাজার থেকে কিনে এনে এগুলা দেখাইতেছি। এই কাম আমার জীবনে কোনোদিন করি নাই, যার কারণে ইন্টারনেটে চায়নাতে গাইটা গুইটা কোনো কিছু পাইছি না পাওনে। এখন আমি নিজেই লাগছি আল্লাহর নাম লইয়া, দেখি কি করা যায়। এই যে এই দুইটায় একটা করছি, মানে 6টারে 3টা করে ফেলছি। এখন তো বুঝতে পারছেন, 6টাকে অলরেডি 3টা করে ফেলছি, বা আরও করব। এই যে এটাকেও করি, 3টা করতেছি আর কি। 6টা ব্যাটারিকে মানে প্যারালাল কানেকশন করতেছি। 2টা ব্যাটারিকে একটা কানেকশন। দেখো ব্যাটারিগুলা দুইটা ব্যাটারি একটা কানেকশন। আমি যেগুলো কাজ করি আমি আগে নিজে করার পরে আপনাদেরকে জানাই। এই যে 6টারে আমরা অলরেডি 3টা বানাইছি, যার কারণে 3টা বানানোর পরে এই যে ডায়াগ্রামটা দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন, ঠিক আছে?
আর এটা ঠিক আছে, বানানোর পরে ভুল হইলে তো এটি গরম হয়ে যাবে। এই যে একটা, একটা, দুইটা, তিনটা হয়ে গেছে, 6টারে 3টা হয়ে গেছে, ঠিক আছে, 3 বল হয়ে গেছে। হয়েছে কিনা আমি আবার আপনাদেরকে দেখাই। তো এই যে প্রথমটা 3.7 হয়েছে, দ্বিতীয়টা 3.7, তৃতীয়টা 3.7। এই যে আচ্ছা, এখন ফার্স্ট টু লাস্ট আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আমরা যে কোনো একটাকে, এটাকে নেগেটিভ করব আর এটাকে পজিটিভ করব লাস্টে 12 ভোল্টের জন্য। তো এটাকে যদি আমরা নেগেটিভ করিয়ে আর এটাকে পজিটিভ করি, তাই নেগেটিভের জন্য আমরা একটা নেগেটিভ তার আগে সিলেক্ট করে ফেলি। তো যেহেতু আমাদের নেগেটিভ তার একটা লাগবেই, তো নেগেটিভ তারটা আমরা প্রথমে সিলেক্ট করে ফেলতেছি। সিলেক্ট করা আমরা সিকিউরিটির জন্য আপনারা এটা না পারলে টাইপ মারবেন। অবশ্যই প্রত্যেকটা জয়েন্টে ইয়ে করে দিবেন, হেডসিং না থাকলেও প্রত্যেকটা জয়েন্টে যেটা করবেন সেটা হচ্ছে কি, এটা তো নেগেটিভ হবে, প্রত্যেকটা জয়েন্টে আপনি ইয়া করে দিবেন, এই যে জ্বালাই করে দিবেন। জ্বালাই এর কোনো বিকল্প নাই, জ্বালাইটা 100% করতে হবে, জ্বালাইয়ের কোনো বিকল্প নাই। আচ্ছা, এটা জানি না যে সোলারে এই মুহূর্তে, তো ভিডিওটা লং হবে কারণ এটা সরাসরি লাইভ ভিডিও, কারণ এখানে কাট সাট মাট করতাম না। যার মনে চায় দেখবেন, যার মনে চায় না দেখে দেখেন, এর লাগে কোনো বাজে মন্তব্য করুন না। যে যার মনে চায়, যার ফেটে কিটা আছে সে তো ভিডিওটা দেখবই, যার দরকার নাই সে দেখতো না, ঠিক আছে, যার দরকার সে দেখবে, যার দরকার নাই সে কোনোদিনই দেখবে না, কারণ তার এই ধরনের ভিডিও দেখার মতো কোন, আর মেকার সমাজরে কই সারা পৃথিবী ঘুরিয়াইবা কোনো এই ধরনের ভিডিও পাইতা না। ভিডিওটা শেয়ার করে তুই দিও, কারণ আমরা তো প্রতিনিয়ত ভিডিও দেই, আপডেট হয়ে যাবো বা ভালো লাগলো না ডিলিট করে দিব। আমরা তো আমাদের আজকে ভালো লাগছে রাখছি, কালকে মন চাই ডিলিট করে দিব। তো আপডেট শেয়ার করে তুই দিবেন আপনার প্রোফাইলে, শেয়ার করে তুই দিলে কী হইব, এটা থাকবো, কেউ ডাউনলোড করে আবার আপলোড করুন না, যে এই কুকামটা করুন না, যে এই কুকামটা করলে কিন্তু আপনারা স্ট্রাইক মেরে দিব, স্ট্রাইক খাইবেন। কারণ আমার এখানে কিন্তু ইয়ে আছে, রাইট ম্যানেজার আছে, আমার ফেসবুকে রাইট ম্যানেজার আছে। আপনি যদি 1 মিনিটের ভিডিও নিয়ে হরেন তো রাইট ম্যানেজারে ধরবো। আচ্ছা, এটা হচ্ছে নেগেটিভ, নেগেটিভের 3 ভোল্ট। আমাদের এখানে একটা সার্কিটে 3 ভোল্ট আছে না, এই যে 3 ভোল্ট, 3.4 ভোল্ট বা 3.7 ভোল্ট, তার জন্য একটা প্লাস্টার লাগবো। প্লাস্টার আমরা কোথায় থেকে পাবো? এইটা বক্কর চক্কর তার আর কি, সুদূর বুদুর তার, এই যে ফ্লেক্সিবল তার, এটি লয়ে লাইবেন যেটা। তবে ফ্লেক্সিবল তারটা লইলেও তারটা যেন ব্র্যান্ড হয়, নন ব্র্যান্ড, এই যে দাদাই বানাইলো দাদি কিনলো এটা যেন তার না হয়, ঠিক আছে, এটা ব্র্যান্ড হয়। এসকিউ কোম্পানি, বিআরবি, প্যারাডাইস বা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের তার কিনবেন, কারণ এগুলা খুব সেন্সিটিভ জিনিস। ভালো মানের তার দিতে হইব, বক্কর চক্কর তার দিবেন, আজকে দিবেন কালকা তার নষ্ট হইব। তবে টেপটা দিয়ে লই, পরে হইল বাধ্যহিকাম। এটা মনে করেন যে আজকে পার্সোনাল দেখাইতেছি 3.7 ভোল্টের জন্য আমরা এটাকে লাগাইতেছি ভোল্ট, এখান থেকে এখানে 3.7 ভোল্টই আপনারা পাইছেন। তো সূত্র মোতাবেক তাই। হ্যাঁ, লাইটটা আরো জ্বালায় দেখা যায় না। এটা মনে করেন যেসব কাজ জানি না তবু করতে হয়। বিষয়টা হচ্ছে শিখছিলা কোথায়? এই যে চার্জার ফ্যানের ভিডিও বানাইছিলাম, বানায় ঠেকছিলাম, অন শিখছিলাম এখান থেকে 3.7 ভোল্ট হইল, সরি 3.7 ভোল্টের সাথে 3.7 ভোল্ট আমি একটা লুপ বের করছি। 3.7 ভোল্টের থেকে এই যে নেগেটিভ পজিটিভ, আবার এটা হচ্ছে নেগেটিভ হবে, এটার সাথে নেগেটিভ হবে,
এটার সাথে একটা নেগেটিভ হবে। এখানে একটা কত ভোল্ট আছে দেখি, এখানে একটা 11.4 3 ভোল্ট, 4 ভোল্ট। এটা আমাদের তো লাগাইছি 3.7 ভোল্ট, 4 ভোল্ট, হ্যাঁ, তারপরে 11 ভোল্ট। এটাই সম্ভবত 8 ভোল্ট হবে। 4 ভোল্ট এখানে আসছে, এখানে 3.7 ভোল্ট, আবার 4 ভোল্ট। ওইটা তো আবার 8 ভোল্ট আসছিল। 7 ভোল্ট, না 7 ভোল্ট, এই যে 7 ভোল্ট। এটা ব্যাটারি 2, ব্যাটারি 2 দেখা যায়, ব্যাটারি 2 4 ভোল্ট, আর এরা 3.7 ভোল্ট। 4 ভোল্ট কি এখানে আবার আসবে? 4 ভোল্ট কি এখানে আবার আসবে নাকি একটা 4 ভোল্ট? 4 ভোল্ট যদি হয়, তা 4 ভোল্টের জন্য তো এটা যদি আমরা দিয়ে দিই, তো 4 ভোল্ট আমরা কোথায় থেকে নিব? এইটা প্লাস, এরপর একটা 8 ভোল্টই হবে। এটার জয়েন্টটা এইভাবে দেওয়া লাগবে, কানেকশনটা, এটার কানেকশন দেওয়া লাগবে এইভাবে। আপনাদের দত্ত না, উলট পালট হয়ে যাব। তো এইভাবে চাপ দিলে লয়ে লাগব। গরম তো, তুরা মোরা গরম না, ডুববো বললে মনে হয় না। ফোর পয়েন্ট 7 ভোল্ট একটা সিরিজ বাইরেছে, ঠিক আছে। সিরিজ বাইরেছে, সিরিজটা হচ্ছে এই যে একটা সিরিজ, এখান থেকে একটা লাইন বের হবে 3.7, এখান থেকে একটা লাইন বের হবে, এখান থেকে একটা লাইন বের হইব। তারটা কই, এই যে তার, দূরানে মানে এই লুপটির কারণে এই যে দুইটা ভোল্টেজ, এই দুইটা ভোল্টেজের কারণে কিন্তু এটা অটো কাট হবে, ঠিক আছে। আর এইটার সাথে তো আবার এটা জয়েন, এই যে এটার জয়েনটা দিতে আমার মনে নেই। এটার জয়েন নেগেটিভ টু নেগেটিভ, পজিটিভ টু নেগেটিভ, আবার এটা পজিটিভ টু, এখানে একটা নেগেটিভ আছে। যে এটা তারটা খুলে লইলেও পারতাম, ওই যে এরকমভাবে জয়েন দিতে পারতাম, এরকমভাবে করলাম না। এটা তা আছে জয়েন দেওয়া, এটাই ব্যবহার করে ফেললাম।
ঢুকিলে বিশ্বাস ঢুকছে। এরপরে লাস্টের একটা আছে, সৌর বিদ্যুৎ তো এমনি তাতাল হিট মিট বকর সকর কম জমায়, সোলারে চলতেছে। কারেন্ট যে এই যে যাওয়া যায়, মনে করেন কারেন্ট আর আবার সৌর বিদ্যুতের ব্যাটারিও অনেক দিন ধরে চার্জ হয়ে রয়েছে, ফুরাই না। মানে শহরে একটু কম যায়, কম গেলেও অনেক সময় ফুরানো হয় না, ফুরানো হয় না। আজকে ফুরাইতাছি বাসায়, তাহলে তো ফ্যান ট্যান ছাড়ি, কিন্তু বাসায় না তাহলে অন্য সদস্যরা সোলার চালায় না। বাস্তব জিনিসটা দেখেন, ভালো হইলে মনে করেন। এখন এই যে প্রথমে আমরা একটা লুপ বের করছি, এটারে মাপ ভালো লাগবো, ফেলাস লোনের সময় নাই, ভিডিও লং হইতেছে। কে কি কইব এগুলো আশায় বই রয়েছি না, এগুলো এডুকেশনাল পারপাস কাজ। এখন আমাদের রে এটা তো ভোল্টেজ মাইনাস হয়ে রয়েছে, কিরে ভাই মাইনাস হইলে কে রে? ধরে প্রথমে 3.7 ভোল্ট পাই কিনা, 3.7 ভোল্ট, পরেরটা পাইছি 8 ভোল্ট, এই যে 7.8, এটা হচ্ছে 12, এই যে এটা হচ্ছে 11.5। এখন আমাদের এই সার্কিটটা লাগানোর পালা। তো আমাদের সার্কিটটা এই যে ব্যাটারির মধ্যে লাগানো আছে এখনো। ঘরের ভিতরে তো বই বই কাম কাজ করন যায়। শুরু গরম হয়েছে আর গোসন মাজও নিতে লাগবে এটারে, মাঝে মাঝে গসি আর কি। আমরা যে ইলেকট্রিশিয়ান হইয়া এগুলি যে করি, এটাই তো মনে হয় না অনেক কিছু। ইলেকট্রিশিয়ান হয়ে যে এগুলা করি, এগুলাই হচ্ছে অনেক কিছু। যে একটা ডায়াগ্রাম দেখেন, 0.7, 3.7, 11 ভোল্ট, ঠিক আছে। এই ডায়াগ্রামটা, এই যে সার্কিটটা, আগে এইরকম ভাবে ট্যাপ টুপ মারতে হবে আর কি, ভালোভাবে দেখো। ট্যাপ মারে দি করমালিটারে, যে কোনো কারণবশত ছুটে যাইতে পারে। এই সাইডটারে ট্রেনিং করে দিই। আচ্ছা, হিসাবটা এনে লাগাম ওইটারে লাগাইতে হইলে প্রথমে আমরা নেগেটিভটারে আটকাইলাই, কারণ নেগেটিভটা খুব ঝামেলা করবে, ঠিক আছে। এদিকতেই তো নেগেটিভটা খুবই ঝামেলা করবে। তো নেগেটিভটার সাথে তো পজিটিভটা খালি ইয়া করবে। নেগেটিভের সাথে পজিটিভটা খালি সমস্যা করবে। সবার আগে নেগেটিভটা লাগানোর চেষ্টা করি। সবার আগে নেগেটিভটা লাগাবেন, কারণ পজিটিভ খোলা থাকলো
পজিটিভের শর্ট হইতো না যদি তাহে না তাহে নেগেটিভ। তো নেগেটিভটা যদি আমরা সার্কিট আটকায় লাই তাহলে সমস্যা হইতো না। 0 ভোল্ট এটাই হচ্ছে ব্যাটারি মাইনাস, ঠিক আছে। 0 ভোল্ট বিসমিল্লাহির রহমানির রহিম। 0 ভোল্টের এন্দা বটলাই আল্লাহর নামে। দিলাম 0 ভোল্ট লাগাইয়া, পরে হচ্ছে কিন্তু এনো তো একটা মাপ দিই 0 ভোল্টের সাথে কোনটা আছে। 0 ভোল্টের 3.7টা কোনটা, 0-র সাথে 3.7 কোনটা, কোনটা গেল, এটা না, এটা 3.7 ভোল্ট। এটার কাটিয়া লাই। এক হাতের কাটিয়া লাইলাম, এবার কাড়িয়া মারিয়া বক্কর চক্কর করিয়া লাই, কি আর করিম। 3.7 ভোল্ট সলিউশন ওকে করি। একটু রাঙের দরকার। জ্বালাটা হয়েছে না সুন্দর, মোটামুটি চলবো। এরপরে হচ্ছে আমাদের 4.2 ভোল্ট। এটা কিন্তু এটা 4.2 না, এটা 8 হইব। এটা এটা হইব। এতে কাটিয়া লাই, কাটিয়া এটা দিয়া দিই। পরে রয়েছে 8 ভোল্ট, 12 ভোল্ট, যেটা এটা 12 ভোল্ট, ঠিক আছে। মানে 11.7 বলবো, ঠিক আছে। পরে এটা এটা দিলাম। এখন এখানে যে ভোল্টেজটা বের হবে এটা মাখন লাগবো। এখানে মাইনাস আর এই যে প্লাস, এই যে 11.5। আচ্ছা, ভোল্টেজ বের হয়েছে। এই দুইটা তার আমরা এদিক দিয়ে বাইর করবো, এদিক দিয়ে বাইর করে পরে ও কষ্টিপ মারবো রে। দুইটা তার সমস্যা হইতে পারে যদি দুইটা শর্ট সার্কিট হয়। ও কষ্টিপ মারবো রে, কষ্টিপটা আমার শেষ হয়ে গেল। এখন এটা পজিটিভ, এটা নেগেটিভ। এটা হলো পজিটিভ, এটা নেগেটিভ। খারায় না রে বাবা, খারায় না। এটা নেগেটিভ, এটার সাথে এটা যোগ দিই, হালকা
অবস্থায় যোগ দিলাম, এটার সাথে এটা ধরলাম 24 ভোল্ট আছে কি না, বা 23 ভোল্ট, 23.7 হইব। এই যে 22 হয়েছে। আচ্ছা, এখন আমাদের আর একটু কারিগরি করতে হইব। এই ফ্যানটার এখানে একটা জয়েন্ট তো দিয়েছিলাম, এটার সাথে এটা একটু হেডসিং লাগাই দিই, পজিটিভ নেগেটিভ দিয়ে একটা তাতাল দিয়ে জয়েন্ট দিয়ে দিব। নগদের নারায়ণ, নগদের কাজ। রে দেহ অবস্থা। না বোয়ার সুযোগ নাই, কোনো মতে বইলাম আছি, বইটা কোনো মতে ঠেলা দেখে কাজ করতেছি। নগদে নারায়ণ ইলেকট্রিশিয়ান হয়ে আছে। এই যে টেকনিক্যাল যে ইউটিউব গাইডটিয়া, বিভিন্ন ওয়েবসাইট গাইডটা এটা যে লাগাইছি, এটার তো বেশি। তাহলে এইটা এখানে থাকলো, ব্যাটারি প্রস্তুত হয়ে গেল, এডি এন্দা থাকলো, এটা এনে থাকলো, ফ্যানটা চালাইম। ফ্যানটা দিলাম, ফ্যানের ব্যাটারি তা কেবলটাকে ফ্যানের দিকে তারলো একটা ব্যাটারির তার, ব্যাটারির তারটা পজিটিভ আপাতত একটু ট্যাপ মারে, তুই কথা বলছেন পরেরটা পরে দিব, একটু ট্যাপ মারে সেক দিই। কষ্টে গেল 2.5 জায়গায়, এই যে কাজ করতে গেলে না কোনো না কোনো সময় খালি আড়ায়, যেহেতু নতুন ব্যাটারিটি আর এই মুহূর্তে চালানিটাও ঠিক হইব না। তবে একটা কি, ব্যাটারি চার্জে বয়াতে পারবাম এই কানেকশনটা দিয়া, এই যে এই এসি লাইনটা, এই যে এসি লাইনটা দিয়া চার্জে বসায় রাখতে পারবো ব্যাটারিটা চার্জে বসায় রাখলে অনেকটা আগাইব, পরে না সংযোগ দিব না। রিমোটটা কোথায় নিয়ে আসো? এগুলোও কিন্তু লাস্টে ফ্যানটা লাগানোর পরে এগুলোও কিন্তু জ্বালা দিয়ে দেওয়াটা উচিত। হ্যাঁ, আপাতত লাগাইলাম আর কি, পরবর্তীতে জ্বালা দেওয়াটা উচিত, পরে জ্বালা দিব না। দেখি এখন চার্জ হচ্ছে, একটু চার্জের টান্ডা দিছে দেখছেন, এটা হচ্ছে ডাইরেক্ট লাইন। ওরে বাপরে বাপরে, যে টান দিছে, এই যে 24 ভোল্ট আছে দিয়া বানাই নিয়ে ব্যাটারিটা দিই। জীবনে যেটা না করছিলাম এগুলি কাজ করম লাগে। দেখো দুঃখের সিরা কায় কোন জায়গায় বইয়া, নাটটি যে দিল না, নাটটি কেমনে লাগাই, নাটটি দিলে তো নাটটি লাগাই দিতাম।
কষ্ট উঠলে টান টুন লাগলে তো ছিড়বো না, একসাথে মারে দিই। তখন এইভাবে দেওয়া লাগবো। হ্যাঁ, তো একটা রয়েছে মরা। আচ্ছা ঠিক আছে, এখন এটা পাকা লাগে, পাকার না আটকেও তো আনছে না, আমারটাই লাগাই দিই। আচ্ছা পাকাটা লতা কাজ করে তো এই কই রস, এই যে লাগাইলাম, অন দেখা যাক কি হয়। টুল দাও টুল দাও টুল দাও। বিষয়টা হইলো এই ফ্যান ঠিক হয়েছে না মরা ঠিক হয়েছে আল্লাহ জানে। এটা লাগাই লই গিয়া হরিস। আচ্ছা দে এখন। তো যাই হোক, আমাদের এইটা এখন লাগাইছি, দেখি স্টিলে রাখা লেগে ভালো আর ঘুর ঘোরা শুরু হয়েছে। এটা তো বকর বকর করে কাশন তো রুগী হয়েছে নাকি না, ঘুরতাছে। আমার ফ্যানটা যেমন আসিল, আমার ফ্যানটার মতন এটা না, এটা একটু কটর কটর করে। হ্যাঁ, একটু বন্ধ হয়ে দিয়ে নাক মাক তো লাগিয়ে রাখছি। তো যাই হোক, এই যে ফ্যান লাগাইছি এই মুহূর্তে, কতক্ষণ চলার পরে তো দেখবো সুইচটা বন্ধ হলে সাথে সাথে আশা করি অফ হইতো না। মানে দুই আয়া করবো, সাথে হাতে অফ হইতো না। এই মুহূর্তে থাক, আমরা এটারে অফ করে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এই ফ্যান এইভাবে, আর আমারটা নিয়েছিলাম নামাই তুছি, ওই যে আমার ফ্যানটা এটা, আর ব্যাটারি বানায় এই যে আমার ফ্যানটা এটা। আমার ফ্যানটা সুন্দর, আমার সুন্দর দেখতে দিছিল গরু চুরেরা, আর হের একটু খারাপটাই দিছে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।